तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। वन्देऽहं श्री गुरुर्श्रीयुत पदकमलं श्री गुरुन वैष्णवांश्च श्री रूपं सगरजातं सहगण रघुनाथं नितान्तं सजीवं सद्वैतं सावधूतं परिजन सहितं कृष्ण चैतन्य देवं श्री राधा कृष्ण पादन सहगण ललितन श्री विशाखन्वितन वंशकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। आजानुलंबित भुजो कनकावदातो संकीर्तनैक पितरो कमलायुतगृशो विश्वम्भरो द्विजवरो जगद्धर्मपालो वन्दे जगत्प्रियकरो करुणावतारो मुखं करोति वाचालं पङ्गुं लङ्घयति गिरिं जत्कृपतमहं वन्दे परमानन्दमाधवम्। नमो ब्रह्मण देवाय गो ब्रह्मण हिताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। अनर्पित चरिं चिराद करुणयाय अवतीर्ण करो समर्पयितुमुन्नतो जलरसं शभक्तिश्रियं हरिपुरटो सुन्दर द्युति कदम्ब सन्दीपित सदा हृदय कन्दरे सुदतु वशचिनन्दन। निताय गौर हरि बोल, निताय गौर हरि बोल, निताय गौर हरि हरि बोल। अथ श्रीमत् कृष्णदास कविराज गोस्वामी पाद विरचिते श्री श्री चैतन्य चरितामृत अंतलीला चतुर्दश परिच्छेद कृष्ण विच्छेद विभ्रांत मनसा बपुषा धिया जद जद विभर्ति गौरांग स्थलेश कथते उधुनं। जय जय श्री चैतन्य स्वयं भगवान, जय गौर चंद्र भक्त गण प्राण, जय जय नित्यानंद चैतन्य जीवान, जय अद्वैत आचार्य जय गौर प्रियतम, जय स्वरूप श्रीवासादि प्रभुर भक्तगण। शक्ति देह करि जन चैतन्य वर्णन, प्रभु विरह उन्माद भाव परम गंभीर, ना बुझिते पारे केहु यद्यपि हय धीर, बुझिते ना पारे जहा बर्णिते ना पारे सेइ बुझे बर्णे चैतन्य शक्ति दान दारिम। स्वरूप गोसाई आर रघुनाथ दास एई दुई करछाते लीलार प्रकाश, क्षणे क्षणे अनुभवी एई दुई जन, संक्षेपे बाहुल्य कइल करछा ग्रहण। कृष्ण मथुरा गेले गोपीर जे दशा हईल, कृष्णे विच्छेदे प्रभुर थे सेई दशा हईल, उद्धव दर्शन जैछे राधार विलाप, क्रमे क्रमे हईल प्रभुर उन्माद प्रलाप, राधिकार भावे प्रभु सदा अभिमान, से भावे अपना के हय राधा ज्ञान, दिव्य उन्माद वैछय आख विषय अधीर, दिव्य उन्माद प्रलाप आदि हय। एक दिन महाप्रभु करियाछे शयन, कृष्ण राशि लीला देखिला सपन त्रिभंग सुंदर,
सुंदर देह मुरली बदन पीताम्बर बनमाला मदन मोहन मंडली बंधय गोपीगण करी नर्तन मध्य राधा सह नाची ब्रजेन्द्र नंदन। देखी प्रभु सही रसे आविष्ट हईला वृंदावन कृष्ण पाइनु यही ज्ञान हईला प्रभुर विलम्ब देखे गोविंद जगाइला जगित स्वप्न ज्ञान प्रभु दुख हईला देहाभ्यास नित्य कृत्य कई समापन काली जाई कहिल जगन्नाथ दर्शन जावत्काल दर्शन करे गुरुरेर पाछे प्रभु आगे दर्शन करे लुक लखे उड़िया स्त्री बिना दर्शन न पाइया गुरुरे चरी देखे प्रभुर स्कंधे पद दिया देखी गोविंद आस्ते व्यस्त त्रिके बर्जिलाम तारे नमाइते प्रभु गोविंद निषेध करिलाम दिवस्य स्त्री के ना कर बर्जन कुरुप जथेष्ट जगन्नाथ दर्शन आस्ते व्यस्त से ही नारी भूमिते नाम बिया महाप्रभु देखी परितंडवत हैया तार आरती देखी प्रभु कहिते लागिला एत आरती जगन्नाथ आमरे न दिलाम जगन्नाथे मग्न हर तनु मन प्राण मोर कांधे पद दिया छे ताहा नहीं जाने अहो भाग्यवते बंदी हार पाई हार प्रसाद विचा मरवा हय पूर्वे जब आशी कहिल जगन्नाथ दर्शन जगन्नाथ देखे साक्षात ब्रजेन्द्र नंदन एमे जदि स्तर देखे प्रभुर बाह्य हईल जगन्नाथ बलराम सुभद्रा देखिल कुरुक्षेत्र कृष्ण हईल प्रभुर मन कहा कुरुक्षेत्र हईलम कहा वृंदावन प्राप्त रत्न हरइनु हईछे व्यग्र हईल विषण हईया प्रभु निज घरे आईलम भूमि उपरे बसी निजनखे भूमि लेखे अश्रु गंगा नेत्र भाई किछु नहीं लिखे पाइया वृंदावन नाथ पुनः हरइनु नीले कृष्ण कथा मुई आईनु रात्रि हईले प्रभुर स्वरूप रामानंद लइया अपन मनीर कथा कहे उघारियम प्राप्त कृष्ण हरइया तार गुणी संगरिया महाप्रभु संतापे बेहल राय स्वरूपेर कंठ धरि कहे हा हा हरि हरि धैर्य गेल हइया चपल शुन बान्धव कृष्णेर माधुरी जार लोभे मोर मन छाड़ी लोक भेद धर्म जोगी हइया हईला भिकारी कृष्ण लीला मंडल शुद्ध शंख कुंडल गड़िया शुष्क कारीगर से ही कुंडल कान परितृष्ण लाओ थाली धरी आशा झुलि स्कंदर उपरे चिंता गाथा उड़ी गाय धूलि विभूति मलिन गाय कहा कृष्ण प्रलाप उत्तर उद्वेग दाद साथे लोभेर जननी हाते भिक्षा भावे खेयन कलिवर ব্যাসে সুখাদি যোগীগণ কৃষ্ণ আত্মা নিরঞ্জন ব্রজে তার যত লীলাগণ ভাগবত আদি শাস্ত্রগণে বর্ণনী আছে বর্ণনে সেই তর্জা পড়ি অনুক্ষণ দশেন্দ্রিয় শিষ্য করি মহাবল নাম ধরি শিষ্য লইয়া করিল গমন মোর দেহ সসাধন বিষয় ভোগ মহাধন সব ছাড়ি গেল বৃন্দাবন কৃষ্ণ আত্মা নিরঞ্জনে সাক্ষাতে দেখিতে মনে ধ্যানে রাত্রি কহিল জাগরণ সেই কৃষ্ণের বিয়োগে গোপীর দশ দশা হয় সেই দশ দশা প্রভুর হৃদয় উদয় চিন্তা জাগর উদ্বেগ তানব মলিনঙ্গতা প্রলাপ ব্যাধির উন্মাদ মোহ মৃত্যুর দশা দশা এই দশ দশায় প্রভু ব্যাকুল রাত্রি নেই কম কোন দশা উঠে স্থির নাহি মনে এত করে মহাপ্রভু মৌন করিলাম রামানন্দ রায় শ্লোক পড়িতে লাগিলা স্বরূপ গোসাই করে কৃষ্ণ লীলা গান দুই জনে প্রভুর কিছু কহিল বাচ্চ জ্ঞান রামানন্দ রায় তবে গেলেন নিজ ঘরে স্বরূপ গোবিন্দ দুই শুইলা দাঁড়ে স্বরূপ রাত্রি মহাপ্রভু করে জাগরণ উচ্চ করি করে কৃষ্ণ নাম সংকীর্তন প্রভুর শব্দ না পাইয়া স্বরূপ কপাট কহিল দূরে তিন দ্বার দেয়া আছে প্রভু নাহি কো ঘরে চিন্তা হইল প্রভু না দেখিয়া প্রভু চাই ভুলে সবে দেউটি জানিয়াম সিংহ দ্বারের উত্তর দিকে এক ঠাঁই তার মধ্যে পড়িয়াছেন চৈতন্য গোসাই দেখি স্বরূপ গোসাই আনন্দিত হইলা প্রভুর দশা দেখে পুনঃ চিন্তিত হইলাম প্রভু পড়িয়াছে দীর্ঘ হাত পাচ্ছে অচেতন দেহ নাশায় সাজে নাহি ভয় মুখে স্বরূপ গোসাই তবে উচ্চ করিয়া প্রভুর কানে কৃষ্ণ নাম কহে ভক্ত লইয়া বহুক্ষণে কৃষ্ণ নাম হৃদয়ে পশিল হরি বল বলি প্রভু গর্জিয়া উঠিল চেতন পাইতে অস্থি সন্ধি সকল লাগিল পূর্বপথে যথাযোগ্য শরীর হইল এই লীলা কল্প রঘুনাথ দাস কৌরাঙ্গ কল্প বৃক্ষে করিয়াছেন প্রকাশ সিংহদ্বার দেখে প্রভু বিস্ময় হইলা কাহা কর কি এই স্বরূপে পুছিল স্বরূপ কাহে উঠা প্রভু চলো নিজ ঘর তাহাই তোমার সব করিব গোচর এত বলি প্রভু ধরি ঘরে লইয়া গেল তার অবস্থা সব তাহারে কলিয়া শুনি
জানিয়া মহাপ্রভুর বড় হইল চমৎকার, প্রভু কাই কিছু স্মৃতি নাহি মনমান। সামনে দেখি হয় মোর কৃষ্ণ বিদ্যমান, বিদ্যুৎ প্রায় দেখা দিয়া করে অন্তর্ধান। হেন কালী জগন্নাথের পানি শঙ্খ বাজিল, স্নান করি মহাপ্রভু দর্শন চলিল। এই তো কহিল প্রভুর অদ্ভুত বিকার, যাহার শ্রবণে লোকের হয় চমৎকার। লোকে নাহি দেখি যা শাস্ত্র নাহি শুনি, হেন ভাব ব্যক্ত করিল নেশি চূড়ামণি। শাস্ত্র লুকাতিত যেই যেই ভাব হয়, ইতর লোকের তাতে না হয় নিশ্চর। একদিন মহাপ্রভু সমুদ্রে যাইতে চটক পর্বত দেখিল, আচম্বিত গোবর্ধন শৈল জ্ঞানে আবিষ্ট হইয়া পর্বত দিশাতে প্রভু ধাইয়া চলিলাম। হন্তায় মদ্রে ডবলা হরিদাস বর্জ যদ রাম কৃষ্ণ চরণ স্পর্শ প্রমোদ মানং তনতি সহ গো গণয় স্তুর্য পানীয় সুজবস কন্দর কন্দ মূল। এই শ্লোক পরি প্রভু চলে বায়ু বেগে, গোবিন্দ ধাইয়া পাচে নাহি পায় লাগে। হুকার পড়িল মহাকোলাহল হইল, জয় যা চল উঠিয়া চলিলম। প্রথমে চলিলা প্রভু ঝড়ের গতি স্তম্ভ বাপ পথে হইল, চলিতে নাই শক্তি প্রতিরোম কূপে মাংস ব্রণে। তারপর মুদগম কমুদ আকার দুই নেত্রে প্রেম অংস্তুর ভয় অপদার, সমুদ্রে মিলিলা যেন গঙ্গা যমুনা ধার। বই বরণ সঙ্গ প্রায় হইল শ্বেত অঙ্গ, তবে কম্প উঠে যেন সমুদ্র তরঙ্গ। কাপিতা কাপিতা প্রভু ভূমিতে পড়িলা, তবে তো গোবিন্দ প্রভু নিকটে আইলা। কটোয়ার জলে কইল সর্বাঙ্গ সেচন, বহির বাস লইয়া করে অঙ্গ সংযন। তবে স্বরূপাদি আসিয়া মিলে প্রভুর অবস্থা দেখি কাঁদিতে লাগিলাম। প্রভুর অঙ্গে দেখি অশ্ব সাত্বিক বিকার, আশ্চর্য সাত্বিক দেখে হইল চমৎকার। উচ্চ সংকীর্তন করে প্রভুর শ্রবণে, শীতল জলে করে প্রভুর অঙ্গ সংযা সংমার্জন। এই মত বহুবার করিতে করিতে হরি বল বলি প্রভু উঠি আচম্বিতে। মহাপ্রভু বিস্মিত ইতি উতি চাই, যে দেখিতে চায় তা দেখি না মেন। গোবর্ধন হইতে ইহা কে মোরে আনিল, পাইয়া কৃষ্ণ লীলা দেখিতে না পাইল। ইয়া হইতে আজি আমি গেলাম গোবর্ধনে, দেখি যদি কৃষ্ণ গড়ে গোধন চারণী। গোবর্ধনে চড়ি কৃষ্ণ বাজাইল বেনু, গোবর্ধনে চৌদিকে চড়ে সব ধেনু। বেনুধ্বনি শুনি আইলা রাধা ঠাকুরানি, তার রূপ তার সখী ভরি নিতে জান জানি। রাধা লইয়া কৃষ্ণ প্রবেশিল কন্দরাতে, সখীগণ চাহি কেউ পুষ্প উঠাইতে। হেন কালে তুমি সব কোলাহল করি, তাহা হইতে ধরি আমায় ইহা লইয়া আইলাম। এত বলি মহাপ্রভু করেন ক্রন্দন, তার দশা দেখে বৈষ্ণবগণ করেন রুদন। নিপট্ট বাহ্য হইল প্রভু দোহাকে বন্দিলা, মহাপ্রভুকে দোহে প্রেমে আলিঙ্গন কইলা। প্রভু কয়ে দোহে কেন আইলা এত দূরে, গোসাই কহে তোমার নৃত্য দেখিবারে। লজ্জিত হইলা প্রভু পুরীর বচনে, সমুদ্রের তীর পথে আইলা সব বৈষ্ণব শোনে। স্নান করি মহাপ্রভু ঘরে তাইলা, সবালিয়া মহাপ্রসাদ ভোজন কইলা। এই তো কহিলা প্রভুর দিব্য উন্মাদ ভাব, ব্রহ্মাদি কহিতে নারে যাহার প্রভান। চাটি গমন লীলা রঘুনাথ দাস, দেশ গৌরাঙ্গ সব কল্প বৃক্ষে করিয়াছেন প্রকার। সমীপে নীলাদ্রে চটক গিরিরাজ, কলনাদয় গোষ্ঠে গোবর্ধন গিরিপতি, লোকিতু মিতাহাম ব্রজন্নস্মিন তুক্ত্বা প্রমদ ইবি ধাবন্নবধৃত, গণৈরিশৈরি গৌরাঙ্গ হৃদয় উদয়ন মং মদয়তি। এবে যত কইল প্রভু অলৌকে গেলিলাম, কে বলে নিতে পারে তাহা মহাপ্রভুর খেলাম। সংক্ষেপে পাইল এই দিক দর্শন, ইহা এই শুনে পাই কৃষ্ণ প্রেম ধন শ্রীরূপ রঘুনাথ পদে, যার আস চৈতন্য চরিতামৃত কহি কৃষ্ণ দাস। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তখণ্ডী, চটক গিরি গমন রূপ দিব্য উন্মাদ প্রলাপ বর্ণন নাম চতুর্দশ পরিচ্ছেদ বিরাম। এতদ পাঠ ফলম শ্রবণ ফলম শ্রী কৃষ্ণার্পিতমস্তু। প্রণাম শ্রী গুরু চরণারবিন্দে, প্রণাম সকল বৈষ্ণব চরণে, প্রণাম প্রভু নিতাই গৌরহরি, শ্রী রাধা রাধা বল্লভ গোপালজি, প্রণাম নারায়ণ গ্রন্থ মহারাজ বৃন্দাদেবী, মন্দিরের সকল দেবতা। আজকের পাঠের আলোচনার বিষয় মহাপ্রভুর দিব্য উন্মাদ ভাব। কবিরাজ গোস্বাই পাদ বলছেন, মহাপ্রভুর দিব্য বিরহ উন্মাদ ভাব অত্যন্ত গম্ভীর,
যতই ভজন করো না কেন, তার কৃপা না হলে কেউ মহাপ্রভুর এই গভীরতম লীলা বুঝতে পারেন না। মহাপ্রভুর এই গম্ভীর আর দিব্য উন্মাদের লীলা যথাযথভাবে বুঝতে পেরেছেন মাত্র দুইজন, স্বরূপ দামোদর আর শ্রী রঘুনাথ দাস। তারা এই দুইজন সবসময় মহাপ্রভুর কাছে থেকে তার এই দিব্য উন্মাদের লীলা দর্শন করে কর্চা গ্রন্থে লিখে রেখেছেন। সেই কর্চা অনুযায়ী আমি কবিরাজ গোস্বাই পাদ বলছেন, আমি কিছু কিছু আপনাদের শোনাচ্ছি। কৃষ্ণ মথুরায় গেছেন, গোপীর তাতে যে অবস্থা আজ গম্ভীরায় মহাপ্রভু ঠিক সেই অবস্থা প্রকাশ করছেন, এটাকে বুঝে নিন। শ্রী গোবিন্দ ব্রজলীলার শেষ ভাগে অক্রূরের রথে করে মথুরা গেলেন। কৃষ্ণকান্তা কৃষ্ণ প্রিয়াগণ যেভাবে তারা এই বিরহ অবস্থা ভোগ করলেন, সেটাই মহাপ্রভু গম্ভীরায় প্রকাশ করছেন। আরেকটু গভীরে গিয়ে দেখা যায় পরবর্তীকালে উদ্ধবজি এসেছেন প্রায় 5 মাস পরে, কৃষ্ণ মথুরায় যাবার প্রায় 5 মাস পরে এসেছেন উদ্ধবজি। উদ্ধবজি দেখলেন এবং শুনলেন রাধারানীর বিলাপ, উন্মাদ প্রলাপ আর তার অপূর্ব বিরহ বিচ্ছেদ দশা। আপনারা যারা উদ্ধব সন্দেশ পড়েছেন বা শুনেছেন তারা জানেন, যারা শ্রীমদ ভাগবত দশম স্কন্ধের 46 এবং 47তম এই দুটি অধ্যায় যারা পাঠ করেছেন বা শুনেছেন তারাও জানেন, রাধারানীর দিব্য উন্মাদিনী বৃন্দাবনের নিভৃত নিকুঞ্জ বনে মণিকোঠায় দিব্য উন্মাদিনী রাধা উদ্ধবজিকে নিয়ে এসেছেন ললিতা। দরজার বাইরে বসলেন উদ্ধব, হাঁটু মুড়ে ঘাড় ঘুরিয়ে ঘরের ভিতরে দেখলেন কৃষ্ণকান্তা শিরোমণি রাধারানী উন্মাদিনী পাগলিনী, যার মুখে উচ্চারিত হল ভ্রমর গীতির 10টি শ্লোক। আপনারা শুনেছেন এখানে ভ্রমর গীতির 10টি শ্লোকের ভেতরে 6টি শ্লোক আস্বাদন হয়েছে, পরের গুলি বাকি আছে আস্বাদন করার। যাই হোক, দিব্য উন্মাদিনী রাধারানীর সেই ভাব বাইরের লোক বলতে একমাত্র উদ্ধবজি দেখেছেন, আর কেউ দেখেন নাই, কেউ জানেন না, ব্রজেরও কেউ জানেন না, এক গোপীগণ ছাড়া আর কেউ জানেন না। এই দিব্য উন্মাদ ভাব মহাপ্রভু প্রকাশ করছেন। মহাপ্রভু নিজে ভুলে গেছেন তিনি মহাপ্রভু, সেইভাবে আপনাকে হয় রাধা জ্ঞান। মহাপ্রভু নিজেকেই রাধানী বলে মনে করছেন, একে আর রাধানীর মতোই সেই কথাগুলো বলে চলেছেন। তৈছানা বচনা কহতাই
ঠিক রাধানী যে কথাগুলো বলছেন সেই কথাগুলোই মহাপ্রভুর থেকে আবার প্রকাশ হচ্ছে। পার্থক্য একটাই, রাধানী যখন বলছেন তখন উদ্ধব এবং গোপীগণ ছাড়া আর কেউ জানল না, আর মহাপ্রভু যখন বলছেন তখন তিনজন শুনছেন, স্বরূপ দামোদর, রামানন্দ রায়, বৃত্ত গোবিন্দ দাস। আর স্বরূপ দামোদরের কাছ থেকে শুনছেন শ্রী রঘুনাথ দাস গোস্বামী। এক অপূর্ব লীলা, তাহলে বুঝবেন দিব্য উন্মাদ ভাবটি কেমন। মহাপ্রভু ঘুমননি ছয় মাস, স্বরূপ দামোদর, রামানন্দ রায় মহাপ্রভুকে অনেক অনুনয় বিনয় করছেন ঘুমোবার জন্য, কিন্তু মহাপ্রভু বলছেন আমি ঘুমিয়ে গেলে তাহলে কি করে কৃষ্ণ দেখব, সে এসে দেখবে আমি ঘুমোচ্ছি সে চলে যাবে, আমার কৃষ্ণ দর্শন হবে না। স্বরূপ দামোদর সেদিন বুদ্ধি করে বললেন আমরা জেগে রইলাম তুমি ঘুমো, কৃষ্ণ এলে ডেকে দেব। শোনো, জেগে থাকলে কৃষ্ণ দেখা যায় না, ঘুমলে কৃষ্ণ দেখা যায়। সরলা কিশোরী রাধা তথা মানে মহাপ্রভু তাই বিশ্বাস করলেন, বললেন ঘুমলে কৃষ্ণ দেখা যায়, আমি জানতাম তো জেগে থাকলে কৃষ্ণ দেখা যায়, তোমরা যখন বলছো ঘুমলে কৃষ্ণ দেখা যায় তাহলে আমি ঘুমাই। সেই কলার পাতার টুকরো, সেই বিছানা না না, সেই গেরুয়া কাপড়ে মোড়া কলা পাতার সেই আস্তরণ, তার উপরে মহাপ্রভু ঘুমে দেন। মহাপ্রভু করিয়াছেন শয়ন, ঘুমের মধ্যে মহাপ্রভু দেখছেন ত্রিভঙ্গ সুন্দর দেহ। দেখুন, ঘুমিয়ে ভক্তের বাক্য মিথ্যে নয়, ঘুমিয়ে কৃষ্ণ দর্শন হচ্ছে। ত্রিভঙ্গ সুন্দর দেহ, মুরলী বদন, পীতাম্বর, বনমালা, মদন মোহন, কি করছেন কৃষ্ণ? মণ্ডলী বন্ধনে রাস গোল হয়ে ঘিরে যত গোপী তত কৃষ্ণ হয়ে রাস বিলাস করছেন, মাঝখানে রাধার সঙ্গে শ্রীমতী রাধানীকে নিয়ে শ্রী গোবিন্দ নাচছে, গোপী গোপীনাথ আর মাঝখানে রাধা রাধা বল্লভ। এই অপূর্ব দর্শন হচ্ছে মহাপ্রভু ঘুমের মধ্যে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলছেন আনন্দে, আর জলের ধারা নয়ন জলের ধারা বয়ে যাচ্ছে। বেলা অনেক হয়ে গেল, প্রভু ঘুমিয়েই আছেন, কোনদিন মহাপ্রভু এত বেলা পর্যন্ত ঘুমান না। বৃত্ত গোবিন্দ দাসের মনে ভয় হল, স্বরূপ দামোদরকে বলছেন কোনদিন এতদিন প্রভু ঘুমান নাই, আজ অনেক বেলা হয়ে গেল, সূর্যোদয় হয়ে গেছে, তাহলে কি করি? স্বরূপ দামোদর বললেন জাগিয়ে দাও। গোবিন্দ দাস গিয়ে মহাপ্রভুর চরণ সেবা করতে লাগলেন, স্বরূপ দামোদর কৃষ্ণ নাম শোনাতে লাগলেন, প্রভুর ঘুম ভাঙ। সেই ঘুম ভাঙলো, বললেন যা যা আমি হারিয়ে ফেললাম, কেন ঘুম ভাঙালে আমাকে, আমি এতক্ষণ কৃষ্ণ দর্শন করছিলাম, মহারাজ বিলাস দেখছিলাম। স্বরূপ তুমি ঠিক বলেছ, দেখুন এখন বাচ্চজ্ঞান তাই বলছেন, স্বরূপ তুমি ঠিক বলেছ, আমি ভুল করেছিলাম, আমি জেগে বসেছিলাম কৃষ্ণ দেখার জন্যে, তুমি বললে ঘুমলে কৃষ্ণ দেখা যায়, আমি সত্যি ঘুমিয়ে কৃষ্ণের মহারাজ দর্শন করছিলাম, কেন জাগালে আমাকে, এখন বলো দেখি কোথায় কৃষ্ণ দেখি। স্বরূপ দামোদর বলছেন তাহলে চলো
জগন্নাথ দর্শন করে আসি। অনেকক্ষণ জগন্নাথে জাগরণ হয়েছে, চলো জগন্নাথ দর্শনে যাই। বেশ চল, মহাপ্রভু এলেন মন্দিরে। জগন্নাথকে কেমন দেখছেন? যবে আসি কহিল জগন্নাথ দর্শন, জগন্নাথ দেখে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। শ্রী গোবিন্দ স্বরূপ। আর সেদিন ঘটে গেল এক দুর্ঘটনা, প্রচুর লোকের ভিড় ছিল সেই দিন। এক উড়িয়া রমণী জগন্নাথকে দেখার জন্য মহাপ্রভুর কাঁধে পা দিয়ে উঠে গরুর স্তম্ভের উপরে বসেছে। মহাপ্রভুর কাঁধে তার পা, ভক্তগণ প্রথমে লক্ষ্য করেননি, কিন্তু লক্ষ্য করলেন, হঠাৎ লক্ষ্য করলেন বৃত্ত গোবিন্দ দাস। দেখেই সঙ্গে সঙ্গে সেই রমণীকে খুব গালি দিয়ে তাকে নিচে নামালেন। আর সেই রমণীও খুব লজ্জিত, মহাপ্রভুর গায়ে পা দিয়ে উঠেছি, হায় হায় মহাপ্রভুর চরণ ধরে ক্ষমা চাইছেন। তার আরতি দেখে মহাপ্রভু গোবিন্দ দাসকে বলছেন, গোবিন্দ ওকে বকবে না, ও যেমন জগন্নাথ দর্শন করছিল কেন ওকে বাধা দিলে? ওর এই জগন্নাথ দর্শনের যে আরতি, এত আরতি জগন্নাথ আমাকেও দেননি। জগন্নাথে মগ্ন ওর দেহ মন প্রাণ, ও যে আমার কাঁধে পা দিয়ে উঠেছে ও নিজেই তা জানে না। কত ভাগ্যবতী আমি ওকে প্রণাম জানাই, কারণ ওর কৃপায় যদি আমার এই রকম দর্শনের ব্যাকুলতা আসে। দেখুন মহাপ্রভু কি বলছেন। সেই রমণী বড় লজ্জিত হয়ে মহাপ্রভুর কাছে বারবার প্রণাম জানিয়ে ক্ষমা চেয়ে নিয়ে চলে গেলেন। এবার মহাপ্রভু দর্শন, চমকে উঠলেন, না সে কৃষ্ণ তো নেই, জগন্নাথ বলরাম সুভদ্রা। কুরুক্ষেত্রে এসেছে, এত কুরুক্ষেত্র, সেই পূর্ণগ্রাস সূর্য গ্রহণ, জগন্নাথ আচ্ছা শ্রী গোবিন্দ বলদেব সুভদ্রা সবাই এসেছেন। না আর দেখ, আর দর্শনে মন নেই, চলো ঘরে ফিরে যাই। কাহা কুরুক্ষেত্রে এলাম, কাহা বৃন্দাবন। গম্ভীরায় ফিরে এলেন মহাপ্রভু, বিষণ্ণ, অত্যন্ত বিষণ্ণ মহাপ্রভু। অশ্রু গঙ্গা দুই নয়নে যেন বয়ে যাচ্ছে, ভিজে মাটি, আর মাটির মধ্যে নখ দিয়ে মহাপ্রভু দাগ টানছে। পাইয়া বৃন্দাবন নাথ পুনঃ হারাইনু, একটা কথাই মহাপ্রভু বারবার বলছেন, আমি পেয়েছিলাম কিন্তু পেয়ে হারালাম, কে নিলে আমার কৃষ্ণকে, আমি কোথায় এলাম? বলো বলো, তোমরা বলো, আরেকবার ঘুমলে কি আবার আমার কৃষ্ণ দর্শন হবে? আমি কি আবার বৃন্দাবন দর্শন পাব? প্রাপ্ত কৃষ্ণ হারাইয়া তার কথা সঙ্গরিয়া মহাপ্রভু সন্তাপে বিহ্বল, রামানন্দ স্বরূপের কণ্ঠ ধরি কহে, হা হা হরি হরি, ধৈর্য গেল হইলা চপল। মন কৃষ্ণ বিয়োগী, মন মানছে না কিছুতেই,
কৃষ্ণ কে হারিয়ে ফেললাম, এই যাতনা এই যন্ত্রণা আমি কিছুতেই ভুলতে পারছি না। দশ দশা কৃষ্ণের বিয়োগে রাধার দশ দশা হয়, সেই দশ দশা মহাপ্রভুর অঙ্গে প্রকাশ পায়। এর আগে সেদিন আপনাদের কাছে দশটি দশা বলেছিলাম, আজকে আবার বলছেন কবিরাজ গোস্বাঁইপাদ গম্ভীরায় মহাপ্রভুর মধ্যে দশটা দশা। মনে রাখুন, চিন্তা জাগর উদ্বেগ তানব মলিনঙ্গতা, পাঁচটা প্রথমে মনে রাখুন, চিন্তা জাগর উদ্বেগ তানব মলিনঙ্গতা। পরের পাশে আছে প্রলাপ ব্যাধি উন্মাদ মোহ মৃতি। আবার বুঝি, পরের পাশটা হচ্ছে প্রলাপ ব্যাধি উন্মাদ মোহ মৃতি, এই দশটি দশা। চিন্তা সদাই ধ্যানে সাহেবি খোপানি, নিদ্রা নাই সদা জাগরণ, উদ্বেগ কখন আসি কখন পাব উদ্বেগ, তানব শরীর শুকিয়ে যাচ্ছে দ্বিতীয়ার চাঁদের মতন, কি মলিনঙ্গতা উজ্জ্বল গৌরবরণ অঙ্গ যেন কালি হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। প্রলাপ কি বলতে কি বলে, এক কথায় আন কথা, যে কথার কোন সুস্থ চিন্তার মধ্যে নয় তারে বলে প্রলাপ। শরীরে অত্যন্ত তাপ যন্ত্রণা ব্যাধি উন্মাদ পাগলের মতন, ক্রমে মোহ নিজেকে ভুলে যায়, প্রিয়জনদের ভুলে যায়, যা দিন রাত্রি ভুলে যায়, স্থান কাল পাত্র সব বিস্মরণ হয় তারে বলে মোহ। সব শেষে হাত পা ঠান্ডা হয়ে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, মৃত্যু তুল্য অবস্থা। এই দশটি দশা মহাপ্রভু, মানুষ কোনোদিন এই দশটি দশা কারো শরীরে দেখে নাই। মানুষের শরীরে কখনো কখনো একাধটা দশা দেখা দিতে পারে, কিন্তু মহাপ্রভুর মধ্যে এই দশটি দশা সুদীপ্ত। এই দশাগুলির আবার তিনটা অবস্থা আছে, ধূমায়িত জ্বলিত সুদীপ্ত। যেমন কৃষ্ণের জন্য বিরহ ধূমায়িত কুবজার সাধারণী রতি, রুক্মিণী কৃষ্ণ মহিষীগণের সামঞ্জসা জ্বলিত, গোপীগণের সমর্থারতি সুদীপ্ত দশা। সেই দশা মহাপ্রভুর মধ্যে রামানন্দ রায় জগন্নাথ বল্লভ নাটক পড়ে শোনাচ্ছেন, স্বরূপ গোসাই কৃষ্ণ লীলা গান করছেন, এইভাবে সারা দিন রাত চলল। ক্রমে রাত্রি অর্ধরাত্রি প্রায় মাঝরাত্রি স্বরূপ দামোদর গোবিন্দ দাসকে বললেন, মহাপ্রভুকে নিয়ে শুয়ে দাও। মহাপ্রভুকে ধরাধরি করে ঘরের ভেতর এনে শুয়ানো হলো। গোবিন্দ দাস একটি চরণ সেবা করলেন, মহাপ্রভু সারা রাত মহাপ্রভু জাগরণ।
উচ্চ করি করে কৃষ্ণ নাম সংকীর্তন। শুয়েছেন বটে কিন্তু ঘুম নেই, উচ্চস্বরে মহাপ্রভু হরে কৃষ্ণ নাম করে চলেছেন। স্বরূপ দামোদর বৃত্ত গোবিন্দ দাস বাইরে বসে রইলেন, গম্ভীর আর দরজা বন্ধ সব। স্বরূপ গোবিন্দ দাসের বুঝি একটু তন্দ্রার ঘোর লাগল প্রভুর ইচ্ছায়। কতক্ষণ মুহূর্তের জন্য আবার জেগে উঠলেন। জেগে উঠে দেখছেন ঘরের ভেতর প্রদীপটা জ্বলছিল, প্রদীপটা নেবা, আর মহাপ্রভু ঘুমলেও যে হরে কৃষ্ণ নাম শোনা যেত সেটা নেই, শব্দ নেই, এমনকি মহাপ্রভুর গায়ের গন্ধটাও যেন অনুপস্থিত। গোবিন্দ দাসকে বললেন, তুমি যাও, শিগগির যাও, ঘরের ভেতরে গিয়ে প্রদীপটা জ্বালো তো, দেখো তো। প্রদীপ জ্বাললেন, সজ্জা শূন্য, মহাপ্রভু, অথচ দরজা তো বন্ধ ছিল। আপনারা জানেন গম্ভীর আর তিনটা দরজা, একটা মণিকোঠার দরজা, একটা নাট মন্দিরে ঢুকবার দরজা, আর একটা বাইরের দরজা। এই তিনটে দরজাই বন্ধ, তিন মানুষ উঁচু দেয়াল, কোন ক্রমেই বেরোবার উপায় নেই, অথচ নেই মহাপ্রভু নেই। চিন্তিত হইলা সবে প্রভু না দেখিয়া দাবানলের মতো সংবাদ ছড়িয়ে পড়লো, সমস্ত ভক্তগণ ছুটে এলেন, মহাপ্রভুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনকার দিনে তো আর লাইট নেই, তাই মশাল জেলে সব খুঁজতে। স্বরূপ দামোদর খুঁজতে খুঁজতে এলেন সিংহ দরজার কাছে। সিংহ দরজায় নেই, খানিকটা দূরে দেখছেন উত্তর দিকে, উত্তর দরজার কাছে এক জায়গায় মহাপ্রভু, উত্তর দরজার কাছে সিংহ দরজা, উত্তর দরজার ওখানে পথের উপর পড়ে আছেন। স্বরূপের আনন্দ হচ্ছে, দুঃখ হচ্ছে, প্রভু এইখানে পড়ে আছেন, কেমন অবস্থা প্রভুর? দীর্ঘ ছয় হাত, এমনিতে মহাপ্রভু শরীর সাড়ে চার হাত, সেই শরীর হয়ে গেছে এখন সাড়ে ছয় হাত, জোড়াগুলো, হাড়ের জোড়াগুলো সব খুলে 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 গেছে, অস্থি সন্ধে ভিন্ন, শুধু চামড়াটুকু কোনো ক্রমে লেগে আছে। হাত পা ঘাড় কোমর যত অস্থি সন্ধিগুলো সবগুলো খুলে, এরকম অবস্থা কেউ কোনোদিন দেখেন নাই। স্বরূপ দামোদর ভক্তগণকে বললেন, তোমরা নাম করো। কান্নাকাটি করো না, নাম করো, নাম করো। অনেকক্ষণ কৃষ্ণ নাম করতে করতে একসময় মহাপ্রভুর আবার হাত পায়ের হাড়ের জোড়া আবার লেগে গেল, শ্বাস প্রশ্বাস চলতে লাগলো। এক সময় মহাপ্রভু হরিবোল হরিবোল বলে উঠে বসলেন। এটা কোনো কাল্পনিক কথা নয়, সাক্ষাৎ দর্শন করেছেন শ্রী রঘুনাথ দাস গোস্বামী। তাই শ্রী গৌরাঙ্গ কল্পবৃক্ষস্তবেতে তিনি বলছেন এই অপূর্ব লীলার বর্ণনা। মহাপ্রভুকে নিয়ে আসেন, মহাপ্রভু বলছেন, আমি এখানে কি করে এলাম? স্বরূপ দামোদর বলছেন, প্রভু এই প্রশ্ন আমাদেরও, তিনটে দরজা বন্ধ, তিন মানুষ উঁচু দেয়াল, দরজা বন্ধ রইল, তুমি কি করে বাইরে বেরোলে প্রভু?
प्रभु कहे किछु स्मृति नाही को आमार। सबे देखि कृष्ण मोहर सामने विद्यमान, विद्युत प्राय देखा दिया करें अंतर्ध्यान। स्वरूप तुमरा तो बोले घुमोते आमी घुमलाम, अचम्भित विद्युत चमकेर मत आमार सामने कृष्ण एसे दाड़ालेन। एसेछो बोलते बोलते कृष्ण आबार अंतर्हित, दाड़ाओ दाड़ाओ आमी जाच्छी। আমি ছুটে বেরিয়ে এলাম, কোথা দিয়ে বেরিয়েছি কিভাবে বেরিয়েছি আমি জানি না, আমার মনে নেই, আমার মনে নেই। স্বরূপ বললেন কৃষ্ণ তো দর্শন পেয়েছ, একটুখানির জন্য হলে তো পেয়েছ। বলতে বলতে ভোর হয়ে গেল, ওই সিংহ দরজার ওখানে সব বসে আছেন, জগন্নাথের জাগরণের শঙ্খ বাজলু, দরজা খোলা। মহাপ্রভু দর্শনে গেলেন। কবিরাজ গোস্বাই পা চোখের জলে লিখছেন, এই তো কহিল প্রভুর অদ্ভুত বিকার, যাহার শ্রবণে লোকের হয় চমৎকার। লোকে আশ্চর্য হয়ে যান শুনলেই, দেখা তো দূরের কথা, শাস্ত্র লোকাতীত যেই যেই ভাব হয় হেন ভাব ব্যক্ত করে আমার গৌর দয়াময়। আরেক দিনের কথা, মধ্যাহ্নকাল, মহাপ্রভু সমুদ্র স্নানে চলেছেন, সঙ্গে বৃত্ত গোবিন্দ দাস আর রঘুনাথ দাস দুইজন। মহাপ্রভু চলেছেন, আপনারা জানেন এখনো আছে, এখন তো বাড়িঘর হয়ে গেছে, আগে সেই জায়গা জঙ্গল ছিল, আর জঙ্গলের মধ্যে কিছু দূরে বালুর একটা পাহাড় এখনো আছে, নাম হচ্ছে চটক পর্বত। মহাপ্রভু তাকিয়ে দেখছেন, চটক পর্বত নয় যেন গিরি গোবর্ধন, আমি গোবর্ধনে এসে গেছি। সঙ্গে সঙ্গে মহাপ্রভু ছুটলেন সেই চটক পর্বতের দিকে। ভাগবতের এক শ্লোক, রাধানী গোবর্ধন দর্শন করে যে মন্ত্র যে গান করেছেন বেণুগীতের, আজকে একটু আগে বেণুগীতের একটা শ্লোক আস্বাদন করে এলাম। রাধানী বলছেন, হন্তায় মাদ্রী রবলা হরিদাস ভজ্জু যদ রাম কৃষ্ণ চরণ স্পর্শ প্রমোদ মানং তনুতি সহ গো গণ স্তয়ুর যদ পানি অসু যমশ কন্দর কন্দমূলই। ওর সখী কোন রাধানি বলছেন, দেখ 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 এই গোবর্ধনকে চেয়ে দেখ, সকল হরিদাস গণের মধ্যে শ্রেষ্ঠ গোবর্ধন, দেখ কৃষ্ণ বলরামের চরণ স্পর্শে কেমন গোবর্ধন পুলকিত তনু, কত না সেবা করে চলেছে, জল দিয়ে ফল দিয়ে আশ্রয় দিয়ে ছায়া দিয়ে কতভাবে আমার গোবিন্দের সেবা করছে, নিজের শরীর দিয়ে গোবর্ধন গোবিন্দের সেবা করছেন, আমরা পারলাম না রে, আমাদের এই দেহ মন গোবিন্দ সেবায় লাগলো না। এই শ্লোক পড়ে প্রভু চলে বায়ু বেগে, বাতাসের চাইতে তীব্র বেগে মহাপ্রভু ছুটছেন, আর পিছনে গোবিন্দ দাস ছুটে চলেছেন, ধরতে পারছেন না কেউ। প্রভু প্রথমে বাতাসের চাইতে জোরে দৌড়লেন, খানিকটা পথ যেতেই প্রভু প্রেমের আবেশে আর চলতে পারছেন, তখন চলেছেন কেমন এক পা ধীর গতি। আহ, গোবিন্দ দাস আর গোবিন্দ দাস রইলেন, রঘুনাথ দাস গিয়ে সমস্ত ভক্তদের ডেকে আনলেন,
ছুটে দেন স্বরূপ দামোদর জগদানন্দ, এমনকি টোটা গোপীনাথ থেকে গদাধর, ছুটে এলেন বক্রেশ্বর পণ্ডিত, এলেন পুরী গোসাই, ভারতী গোসাই, সবাই ছুটে এলেন সমুদ্রের তীরে। প্রত্যেকটা লোমকূপ থেকে মহাপ্রভু যেন রক্ত খরণ হচ্ছে, লাল হয়ে গেছে, সারা গা শাখের মতন সাদা হয়ে গেছে, বৈবরণ শঙ্খ প্রায় শ্বেত অঙ্গ, আর কম্পন যেন সমুদ্রের ঢেউয়ের মতন বারবার ঘুরে ঘুরে আসছে, দুই নয়নে অশ্রু গঙ্গা যেন গঙ্গা যমুনার ধারা বইছে। কাঁপিতে কাঁপিতে প্রভু ভূমিতে পড়িলা, না ওই এক পা এক পা করে হাঁটতে হাঁটতে প্রভু ছটক পর্বতে সে মহাপ্রভু পড়ে গেলেন। গোবিন্দ দাস স্বরূপের নির্দেশে গিয়ে তাকে জল দিয়ে সর্বাঙ্গ সেচন করলেন, বহির্বাস দিয়ে বাতাস করতে লাগলেন। প্রভুর অবস্থা দেখে সবাই কাঁদছেন, প্রভুর অঙ্গে দেখে অশ্বসাত্ত্বিক বিকার। স্বরূপ দামোদর বললেন, সবাই উচ্চস্বরে নাম সংকীর্তন করুন। নাম সংকীর্তন করছেন আর বারবার করে শীতল জলে মহাপ্রভু শরীর ধুয়ে দিচ্ছেন, ভিজিয়ে দিচ্ছেন, প্রভু অঙ্গ সম্মার্জন করে দিচ্ছেন। এই মতো বহু বার করিতে করিতে হরিবোল বলি প্রভু উঠিয়া বসি, আনন্দে বৈষ্ণব সব বলে হরি হরি, উঠি মহাপ্রভু বিস্মিত হইয়া চারিদিকে চায়, অন্তরে উল্লাস ভরে প্রভু পুছে সর্ব যায়। মহাপ্রভু অন্তরে আনন্দ, বাইরে সবাইকে জিজ্ঞেস করছেন, গোবর্ধন থেকে আমাকে এখানে কে নিয়ে এলো, আমি তো ছিলাম গোবর্ধনে, গোবর্ধন থেকে কে আনলে, শোনো ও স্বরূপ, ও রঘুনাথ, ও জগদানন্দ, আমি চলেছিলাম সমুদ্র স্নান করব, হঠাৎ কানে বাজিল বাঁশি, চেয়ে দেখলাম ওই তো গোবর্ধন, ওই তো ওই ওইখান থেকেই তো বাঁশির ধ্বনি আসছে, গোবর্ধনের চড়ি কৃষ্ণ বাজাইল বাঁশি, তার রূপ ওই সখী, তার কি রূপ দেখলাম, গোবর্ধনে বসে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, তার কি রূপ আমি বর্ণনা করতে পারছি না। তারপরে মঞ্জারি ভাবে মহাপ্রভু এবার বুঝছেন, একটু বাদে থেকে আমার রাধারানী এলেন, সখীগণ পরিবৃতা হয়ে রাধারানী এলেন সেবার সামগ্রী নিয়ে, কৃষ্ণ সেবা করবেন, সবাই এলেন শ্রী রাধা কুণ্ডে তীরে, মধ্যাহ্ন লীলা। এইবার অনঙ্গ মঞ্জরীর কুঞ্জে প্রবেশ করছেন রাধা কৃষ্ণ, সখীগণ সেবায় যাবেন, আমি যাব সেই সময় তোমরা কোলাহল করে আমাকে ধরে নিয়ে এখানে ফিরিয়ে, এত বলি মহাপ্রভু করেন ক্রন্দন, তার দশা দেখি বৈষ্ণবগণ করেন রুদন। মহাপ্রভুর সামনে এসেছেন পুরী গোসাই পরমানন্দপুরী, গুরুতুল্য ব্রহ্মানন্দ ভারতী, তারা এসে বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য স্থির হব, স্থির হও। মহাপ্রভু তাদের চরণ বন্দনা করলেন, তারা প্রভুকে বুকে জড়িয়ে ধরলেন, ওই গান করেন পরমানন্দ দাস পুরী গোসাই, মহাপ্রভু যেন আপনারা এখানে এলেন, এত দূরে এলেন। তারা বললেন, আমি শুনলাম, আমরা শুনলাম তুমি নাকি সমুদ্রের ধারে নাচছ, তোমার নাচ দেখতে এলাম।
প্রভু লজ্জিত, না সেরকম কিছু নয়। আমার মন ব্যাকুল হয়েছিল বৃন্দাবন গোবর্ধনে, সবাইকে নিয়ে সমুদ্র স্নান করে মহাপ্রভু ফিরে এলেন কবিরাজ। কবিরাজ গোস্বাই পা দেখছেন, এই তো কহিল মহাপ্রভুর দিব্য উন্মাদ ভাব, ব্রহ্মাদি কহিতে নারে যাহার প্রভাব। এবে যত কহিল প্রভু অলৌকিক লীলা, কে বলে নিতে পারে তাহা মহাপ্রভুর খেলা। সংক্ষেপে করিয়া কহি দিক দর্শন, ইহা যেই শুনে পাই কৃষ্ণ প্রেমধন। শ্রীরূপ রঘুনাথ পদে হুয়াস, শ্রী চৈতন্য চরিতামৃত কহি কৃষ্ণদাস। আজকে শুনলেন মহাপ্রভুর দিব্য উন্মাদ প্রলাপ চটক পর্বত গমন পর্যন্ত। আগামীকাল শুনবেন আরো আরো গভীরতম সংবাদ, মহাপ্রভুর পূর্ণ রাধা ভাবির প্রসঙ্গ। তাহলে আজ এই পর্যন্ত হইল। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি।